আসসালামু আলাইকুম, দিস ইজ তন্নি। ওয়েলকাম টু মাই তন্নিভ্লগ চ্যানেল। আজকে আমি রান্না করব দেশি মুরগি আলু দিয়ে। তাই প্রথমেই আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নেব। তো আমার পেঁয়াজ কাটা শেষ। তারপর আমি আদা জিরা আর রসুন এগুলো বাটা হয়ে গেছে। আমি আলুগুলোকে ছিলে নেব। তারপর আমি খেচাং করে আলুগুলোকে কেটে ফেলবো। তোমার আলু কাটা শেষ। এখন একদিকে কিছু উপকরণ রেডি করা আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। মুরগির মাংস, আলু, মরিচ বাটা, আদা জিরা, পেঁয়াজ, এখানে রসুন কুচি আর এই যে পেঁয়াজ বাটা। তো প্রথমেই আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে হালকা ভেজে নেব। তারপর তার মধ্যে রসুন কুচিটাও দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম তার মধ্যে লবণ, এরপর আদা বাটা, জিরা বাটা, এরপর দিয়ে দেব রসুন বাটা। এক এক উপকরণগুলো দেওয়া হয়ে গেলে তার মধ্যে আমি একটু হালকা সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো এটা কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, নেড়ে চেড়ে নেব। এটা একটু কষানো হয়ে গেছে, তারপরে এর মধ্যে হালকা সামান্য পরিমাণ পানি দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া, তেজপাতা, এগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। এখন এটা কষানো হয়ে গেছে, তারপর আমি দেশি মুরগিগুলো পিসগুলোকে এখানে দিয়ে এটাকেও কষিয়ে নেব। এখানে 2-3 বার কষাবো, কারণ যেহেতু এটা বড় মুরগি এবং এটা সেদ্ধ হতে অনেক সময় লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো এলাচি, দারচিনি, লবঙ্গ। তো এলাচিটাকে আমি একটু শেষে দিয়েছি যাতে ঘ্রাণটা ভালো আসে। আমি আলু দিয়ে কষিয়ে নেব। যখন আলু দিয়ে কষানো হয়ে যাবে, তারপর আমি এটা, যেহেতু আমার দেশি মুরগি অনেক শক্ত হবে, তাই আমি এটা প্রেসার কুকারে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো আমি সুন্দর করে একবারে বসিয়ে দিয়েছি। এই যে দেখুন, জাস্ট লুক। এখন আমি বাড়িতে ঢেলে নেব এটাকে। তোমার সম্পূর্ণ রান্না কমপ্লিট হয়ে গেছে। সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুকে ফলো দিবেন। সো সবাইকে থ্যাংক ইউ।